সুপ্রভাত বন্ধুরা। আষাঢ় শ্রাবণ মানে না তোমরা, ঝড়ো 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 বইছে। আজ ওয়েদারটা মারাত্মক, তাই চা খেতে খেতে ভাবলুম তোমাদের সাথে একটু কথা বলি। কমপ্লিট হয়নি রে, তবে ওই যে বলুন না ঝড়ো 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 ঝরিছে, তোমাকে আমার মনে পড়েছে। মনে পড়া সম্ভব নয়, কারণ সে ভুলতেই দেয় না। কেন ভুলতে দেয় না বল দেখবে, সে এখনো তোমাদের সাথে যখন কথা বলছি তখন আমার সামনে গ্যাট হয়ে বসে আছে। দাঁড়াও দেখাচ্ছি। তোমার ঘাড়ে সব সময় বিপদ বিশ্বাস ফেলছে। আমি তোমাকে ছেড়ে কোথায় যাবো বলতে পারো? আমার বিপদ সে স্বাভাবিক, একদম আমার ঘাড়েই নিঃশ্বাস ফেলছে। আপাতত ঘাড়ে না, 2 ফিট দূরে। যাকে বেশি কথা বাড়িয়ে লাভ নেই, বুঝলে? শোনো, বেকার ঝামেলায় জড়িয়ে লাভ নেই। যদি চাও আজকের দিনে খিচুড়ি ইলিশ মাছ ভাজা আমার সাথে সন্ধে কথা বলতে হবে। দেখেছেন তো, এই মেয়েদের অস্ত্র কেটে যুদ্ধ করা বিষয়টা না আমার একদম পছন্দ হয় না। দুর্বল দুর্বল জায়গায় হাত দিয়ে দেয় না এই মেয়েগুলো। এখন কি করে কি বলি বলুন তো? এই দিনে খিচুড়ি ইলিশ মাছ ভাজা, তা যদি বলো আজকে রান্না আমারও করতে ইচ্ছে করছে না, চলো কিছু অর্ডারই করি না। ব্যাস হয়ে গেল। আমার পকেটটা দেখতে খুব সুন্দর লাগে। কষ্ট করে রোজগার করি কি এই পানের জলে ফোটানোর জন্য? অর্ডার হবে না। হ্যাঁ, বড় জোর বলতে গেলে আমি ইলিশ মাছটা ছাতা মাথায় দিয়ে কিনে আনতে পারি। আরে অর্ডারে কি আর সে জাদু আছে যা তোমার হাতে আছে? বেশ বেশ ঠিক আছে, তাহলে তোমার কথা মতো খিচুড়ি ইলিশ মাছ ভাজা সেটা আমিই রান্না করব। দেখো, ভালোবাসলে তার ফল পাবে, কিন্তু যদি ভালো না বাসো তাহলে প্রচুর।